আজকের আকাশটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ক্যামেরাতে অনেক সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম, হাই দ্যাট, দিস ইজ রাজীব, নাও ইউ আর ওয়াচিং বার্ডস উইথ বাইক। আজকে ডেজ 26-এর ফার্স্টার সবাইকে আর একবার মোস্ট ওয়েলকাম। গতকাল রাত্রে আমি রাত্রে 9টার সময় আসছি, সেটা 9টার সময় এসে এদেরকে পানি দিয়েছি, খাবার দিয়েছি। পানির সাথে আমরা দিয়েছিলাম লিভোফ্লক্সিন, রেনামক্স আর নেপ্রোকেয়ার, এই তিনটা দিয়েছিলাম। আর আজকে সকালে আমরা দিব লিভোফ্লক্সিন থাকবে, রেনামক্সও থাকবে, সাথে নেপ্রোকেয়ারের জায়গায় আমরা মিউকাসপেল, ঠান্ডা জাতের রেসপিরেটরি এটা ক্লিয়ার করার জন্য আমরা মিউকাসপেল দেবো। আর গতকালকে রাত্রে 9টার সময় দিয়েছিলাম আমি। গতকালকে এদের সকালেই মানে 25তম দিনের সকালে এদের খাবার এবং পানি দিয়ে মাকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম যশোরে। তো যশোর থেকে মানে আসার সময় আমার মানে মাংস দিয়ে চুই ঝাল খেতে ভালো লাগে, তো চুই ঝালের জন্য আসলে বড় বাজারে গেছিলাম। তো ওখানে গেলাম, যাওয়ার পরে দেখি যে চুই ঝালের প্রাইস একটা হলো 600 টাকা, 700 টাকা আর 800 টাকা, তিনটা। চুই ঝাল মানে কিনিনি, চুই ঝাল না কিনে চুই ঝালের গাছ কিনে নিয়ে চলে আসছি। আমার পেছনে যে কোনো একটা গাছের গোড়ায় আমি এই চুই ঝালের গাছটা লাগিয়ে দেবো। চুই ঝাল আমি নিয়ে আসছি সাথে করে, সেটার ভিতরে এখনও যায়নি। তবে আমি বাইরে থেকে দেখছি আমাদের এখানে 25টা ড্রিঙ্কার রয়েছে, 25টা ড্রিঙ্কারে একটাতেও পানি নেই। আজকে সম্ভবত আমি 3টা না হলে 4টা আরও ড্রিঙ্কার বাড়িয়ে দিব। এখন পানি যাচ্ছিলো 180 লিটার, আর কি আজকেই সম্ভবত 200 লিটার যাবে। 200 লিটার, 1 লিটার কিংবা 2 লিটার কম হতে পারে, বাট প্রায় 200 লিটার পানি যাবে। চুই ঝালের গাছ নিয়ে আসছি। একটা গাছ ঠিক না, একটা গাছ থেকে গাছের কিছু ডাল নিয়ে চলে আসছি। এটা একটা পাতাবাহার গাছ। এই 4টা হলো আপনার চুই ঝালের ডাল। না চাচা, এটা ঝাল হয় না, এই ডালটাই ঝাল। এই যখন লাগাবো তখন ওই যে পান গাছের মতো একটা গাছের সাথে অনেকগুলা মানে একেবারে গাছ জড়াই জড়াই এরা উঠে যাবে, অনেকগুলো গাছ হবে। এই গাছের এই যে ডালগুলো, এই ডালগুলো অনেক মোটা মোটা হবে। তখন আপনার প্রয়োজন মতো ডাল কেটে কেটে নিয়ে আপনি মাংসের সাথে, তরকারির সাথে খেতে পারেন। এটা চাবাই চাবাই পুঁই শাকের মতো, বাট একটু ঝাল ঝাল লাগে, খেতে খুবই ভালো লাগে। তো এটা আমরা খাবার এবং পানি দেওয়ার পরে যে কোনো একটা গাছের গোড়ায় লাগিয়ে দিব। কি অবস্থা, মুরগি খাওয়া? ঘুম থেকে উঠছে, আড়ামোড়া থাকছে। এখন সকালে এসেই আমি ভিতরে ফ্যানগুলো চালাই দিচ্ছিলাম। ইস, ওই যে একটা মুরগি মারা গিয়েছে। শর্ট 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 শর্ট, সামনে সামনে, শর্ট শর্ট। খাবার দিয়েছিলাম গতকাল রাতে, প্রায় 60 কেজি খাবার দিছি। এখন কিন্তু দিনে আমার 120 কেজি খাবার লাগতেছে, দিনে এবং রাতে 24 ঘন্টায়। সকালে 1 বস্তা দিয়েছিলাম, আর রাতে আবার 1 বস্তার বেশি দিয়েছিলাম। তো আমি পুরা শেডটা একটু একটা রাউন্ড দিব। পানি নেই, একটাতেও পানি নেই, পানি এবং খাবার। এই যে একটা মারা গিয়েছে।
সর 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 সর। দেখেন, একটা সুস্থ মুরগি এবং একটা অসুস্থ মুরগি দুইটা পাশাপাশি রয়েছে। যে কথা বলছিলাম, দেখেন এই বাম পাশের স্ক্রিনে এটা যে দেখতে পাচ্ছেন এটা হলো সুস্থ মুরগি, আর ডান পাশের স্ক্রিনে যেটা রয়েছে এটা হলো অসুস্থ মুরগি। বাম পাশের মস্তিটা দেখতে পাচ্ছেন লাল আছে, কিন্তু লাল আভা রয়েছে, আর এটা কিন্তু একদম লাল হয়ে কালো হয়ে গেছে এই মুরগিটা। আর ওর মাথার কাছে যে লোমগুলো রয়েছে বাম পাশের মুরগির দেখেন একদম স্মুথ রয়েছে, আর ডান পাশেরটা লোম খাড়া খাড়া হয়ে রয়েছে। আর এর নিঃশ্বাসের অ্যাটিটিউড দেখেন, আর বাম পাশের মুরগির নিঃশ্বাসের অ্যাটিটিউড দেখেন। ডান পাশেটা কিন্তু পুরো বডি কেঁপে যাচ্ছে নিঃশ্বাস নিচ্ছে, আর বাম পাশেটা রিল্যাক্সে রয়েছে। এটা মাথা নিচু করে রয়েছে, আর বাম পাশেরটা মাথা উঁচু করে রয়েছে। এবং আবার ডান পাশেটা সম্ভবত হালকা নালাচ্ছের মুখ দিয়ে। 25তম দিনে মানে গতকালকে আমাদের কোনো মর্টালিটি ছিল না, একেবারে জিরো, একটাও মারা যায়নি। আজকে 26তম দিনে সকালে দুইটা মারা গিয়েছে। আর তাহলে আমাদের এর আগে মারা গিয়েছিল মোট ন্যাচারালি মারা গিয়েছিল 11টা, পরে কুকুরের আক্রমণে মারা গিয়েছিল 5টা, তাহলে হচ্ছে 16টা, আর আজকে দুইটা মারা গেল, মোট 17টা মারা গিয়েছে। তো আগে খাবার দিব, পানি দিব, দেন আবার কথা হবে। একটু বেশি করে ভিতরে দাও, এটা দিয়ে দাও। সকাল 9টার সময় আমি এখানে আসছি, আর এখন বাজে 3:18। এর ভিতরে একবারও বাসায় যায়নি। আজকে এর চারিপাশে, আমার খামারের চারিপাশে বৃক্ষরোপণ অভিযান চালাইছি। বেশ কিছু মেঘনি গাছ লাগাইছি, আর সুইঝাল গাছ লাগাইছি। সুইঝাল গাছটা আপনাদের দেখাইছি। আর চারিপাশে অনেকগুলো মেঘনি গাছ লাগাইছি, আর দেখলাম যে আরও মেঘনি গাছ লাগানো যাবে। আমি আজকে না, হয়তো আজকে মানে এই সপ্তাহের ভিতরে আরও বেশ কিছু মেঘনি গাছ লাগিয়ে দিব। আর এখন 3টা বাজে, 3:18 বাজে। এর ভিতরে গরুর খাবার দিছে, আর গরুর খাবারের পানির পাত্রগুলো আজকে, আপনারা জানেন আমার এখানে 10টা গরু আছে, 10টা গরুর খাবারের পানি পাত্রগুলো পরিষ্কার করে দিছে, একদম নিট অ্যান্ড ক্লিন। মানে এখন এরকম করে পানির দিকে তাকালে আমার নিজের চেহারা আমি নিজেই দেখতে পাবো। তো ডে 26-এর ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ডে 27-এ। আজকের আকাশটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ক্যামেরাতে অনেক সুন্দর লাগছে। আমি চলে যাই ক্যামেরার সাইড থেকে। সুন্দর না? অনেক সুন্দর লাগছে, এমন আকাশ দেখতেই ভালো লাগে, ছবির মতো সুন্দর। এই যে আমার শেড, আর এটা আমার গরুর জন্য ঘাস, এই পাশেরটাও ঘাস, সামনে আছে ওই যে কর্নারে আরও একটা ঘাস।